অনেকে ভাবতে পারেন পেইজের উছিলায় হয়তো আমি নিত্য নতুন কিছু করে দেখাই। বিষয়টা তা নয়। যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন, জানেন তারা জানেন আমি নিত্য নতুন নাস্তা বানানো এবং নতুন নতুন রান্নার পদ্ধতি আবিষ্কার করতে ভালোবাসি বা করতেও ভালোবাসি। আমি মনে করি রান্না একটি শিল্প। আজকে করেছিলাম পাতাকপি এবং আলু দিয়ে ডিম দিয়ে পাকোড়া। যাদের ছেলেমেয়েরা সবজি খেতে চায় না তারা এইভাবে পাকোড়া করে সবজিটা খাওয়াতে পারেন। সেই মজাদার ছিল। কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে ডিম আর চাট মশলা, হলুদের গুঁড়ি, একটু কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়ে এই যে গোল গোল করে আমি দিয়ে দেবো ডুবো তেলে। বিশ্বাস করেন পাকোড়াটা সস দিয়ে এত ভালো লাগলো যে আমার পাকোড়াটা এপিট ওপিট লাল হয়ে গেলেই আমি তুলে নিব। সেই স্বাদ ছিল আসলে।